আমি বারবার ফিরে আসতাম, আমি বারবার ফিরে আসতাম। প্রতিবার তোমার অবহেলা সয়ে নিজেকে ভেঙে চুরে শুধু তোমার একটুখানি ভালোবাসার আশায়। তুমি হয়তো ভেবেছিলে আমি দুর্বল, হয়তো ভেবেছিলে এই মানুষটা তো ফিরবেই, যতই কষ্ট দাও সেও তো ভালোবাসে। হ্যাঁ, ভালোবেসেছিলাম, নিঃস্বার্থভাবে ভালোবেসেছিলাম। প্রতিটি নিঃশ্বাসে শুধু তোমাকেই চেয়েছিলাম। তোমার একটুখানি হাসি, একটুখানি কথা আমার সমস্ত আকাশ আলো করে দিত। কিন্তু একটা সময় আসে যখন ভালোবাসার চেয়েও বেশি গুরুত্বপূর্ণ হয়ে ওঠে নিজের সম্মান। যখন বুঝি ভালোবাসা আর আত্মসম্মান একসঙ্গে টিকিয়ে রাখা যায় না, তখন কিছু ভালোবাসাকে মুঠো থেকে ফসকে যেতে দিতে হয়। তুমি যেটাকে ভালোবাসা ভাবনি, সেটা ছিল আমার অস্তিত্ব। তুমি যেটাকে সস্তা ভেবেছ, সেটা ছিল আমার নিঃস্ব হৃদয়ের শ্রেষ্ঠ অনুভূতি। আজ আর ফিরব না, না কোনো অভিযোগ নিয়ে, না কোনো আবেগ নিয়ে। শুধু একটা চুপচাপ প্রশস্থান, যেখানে শব্দ নেই, চোখে জল নেই, শুধু আছে অব্যক্ত অভিমান। ভালো থেকো তুমি। যে মানুষটাকে একসময় নিজের পৃথিবী ভাবতাম, আজ তাকে ছেড়ে চলে যেতে শিখে গেছি। কারণ আমি সস্তা ছিলাম না, আমি শুধু ভালোবেসেছিলাম। কারণ আমি সস্তা ছিলাম না, আমি শুধু তোমাকে ভালোবেসেছিলাম। অতঃপর আমি বুঝলাম, পুরো জীবন আমার সাথে শুধু আমিই ছিলাম। আমার মন খারাপ, আমার একাকিত্বের দিনগুলোতে আমি নিজেকে নিজেই সান্ত্বনা দিয়ে এসেছি বারবার। কান্না করেছি, আবার হাতের উল্টো পাশ দিয়ে নিজেই চোখ মুছে নিয়েছি। প্রচণ্ড মন খারাপের যখন কাউকে খুঁজেছি একটু কথা বলার জন্য, চারপাশে নিঃসঙ্গতা আর হাহাকার ছাড়া আমি কিছুই পাইনি। আমার নীরবতার ভাষা কেউ কখনো বুঝতে চায়নি, কেউ কখনো শুনতে চায়নি। কেন আমায় নিজেকে নিশ্চুপে সব কিছু থেকে গুটিয়ে নিলাম? আমি জানি হঠাৎ একদিন হারিয়ে গেলে কেউ আমাকে খুঁজতে আসবে না, হয়তো তাদের মনে প্রশ্নও উঠবে না। কিছু একটা যেন নেই, ফাঁকা ফাঁকা মনে হবে না। আমি তাদের চিরকাল আপন ভেবে এসেছি, তারা পর করে দূরে ঠেলে দিয়েছে বহু আগেই। আমার কেউ নেই, কেউ ছিল না কখনো।